উত্তরবঙ্গ এক্সপ্রেস আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। B1 কম্পার্টমেন্ট 7:30টার সময় ট্রেন ছাড়বে। মনোনীত প্রথমবার পাখির ছবি তুলতে যাচ্ছেন, তাও আউট স্টেশন নর্থ বেঙ্গল গাজলডোবা। ইটস লাইক অনেকদিন বাদে নর্থ বেঙ্গল। আচ্ছা, অনেকদিন বাদে নর্থ বেঙ্গল ইটসেলফ। ভেরি গুড। মাল্টিপল প্যারামিটার অফ এক্সাইটমেন্ট রয়েছে। প্রজ্জ্বল যদিও কিছু না আগে সান্দাকফু থেকে ঘুরে এসেছে, বাট এটা ওর প্রথম আউট স্টেশন বার্ডিং ট্রিপ। এক্স্যাক্টলি। তো আমার মনে হয় ফুল এক্সাইটমেন্টে রয়েছে। এত বড় বড় চিত্রশিল্পীর সাথে যাচ্ছি আমরা, শেখারও সুযোগ রয়েছে। দেখা যাক কি হয়। নর্থ বেঙ্গল যাওয়াটা সবসময় এক্সাইটিং। প্রজ্জ্বল আর মনোমিত দুজনেই নতুন ক্যামেরা কিনেছে। ইটস আ কাইন্ড অফ ওদের ফিল্ড টেস্টিংও হবে, একদম ফিল্ড টেস্টিং লার্নিং থিওরি। হ্যাঁ, ওকে, আমরা আবার সকালবেলায় দেখা হবে। ট্রেন এখন নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, হয়তো আর কিছুক্ষণ মধ্যেই ছাড়বে। তারপরে কয়েক মিনিটের মধ্যে আমরা এনজেপি স্টেশনের মধ্যে। সানরাইজ হয়েছে, সূর্য দেখা যাচ্ছে। সূর্যটা একদম পারফেক্ট শেপ, অরেঞ্জ কালার। এই টেকনিকটা একটা করে নিন। বসো, ভিতরে বসো। হ্যাঁ, চলো এখানেই লাগিয়ে দাও। দেখলাম 4টে কমন শেলডাক, the most beautiful bird, one of the most beautiful bird in Gajoldoba, which gets migrated. খুব সুন্দর একসঙ্গে লাগলো, যদিও আমরা খুব একটা কাছে যেতে পারিনি, কিন্তু আমরা বেশ কিছুটা দূর থেকেই তুলেছি। একসঙ্গে 4টে কমন শেলডাক ছিল। ইট ওয়াজ এ ভেরি ভেরি বিউটিফুল সিন। আমরা দূর থেকে কিছু শট নিলাম, কিছু ফটো নিলাম, নিয়ে তিস্তার চরের মধ্যে দিয়ে আমরা বেশ কিছুটা হাঁটলাম। That was also another kind of experience. এত বিশাল তিস্তার চর, তার মধ্যে বালির মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে গেলাম পাখিটার ছবি তোলার জন্য। আবার হেঁটে হেঁটে ফিরলাম, ফিরে নৌকোয় উঠলাম। তো অ্যাজ ইউ ক্যান সি, আমাদের সঙ্গে আরও 3টে বোট রয়েছে। দেয়ার আর ফিউ মোর বোটস আমাদের পিছনে দেখা যাচ্ছে। আজকে আমাদের সঙ্গী বলতে অ্যাডিশনাল এসছে অরিন্দম, ও গতকাল আসতে পারেনি। ও কাল রাতে আমাদের সঙ্গে জয়েন করেছে, আজকে থেকে আমাদের সঙ্গে ছবি তুলছে। টোটাল 4টে বোট, আমরা আজকে 6 জন মিলে যাচ্ছি। এরা দেখতে পাচ্ছি নদীর জলের ডেপথ খুব কম, তার ফলে আমাদের মাঝিদের কি হচ্ছে, ওদের নৌকোটা চালাতে খুব কষ্ট হচ্ছে। কোনো কোনো জায়গায় আমাদেরকে একটু নেমেও যেতে হচ্ছে, তারপর নৌকোটা টেনে নিয়ে যাচ্ছে। অ্যান্ড দ্যাট ইজ বিকজ অফ লট অফ ডিপোজিটস আর হ্যাপেনিং। অনেক বালি মাটি আস্তে আস্তে ডিপোজিট হয়ে রিভার বেডটা আস্তে আস্তে উঁচু হয়ে যাচ্ছে, তার ফলে নৌকো চালানো এবং এমন হয়েছে যে বেশ কিছু নদীর রুট বন্ধ হয়ে গেছে। 3 বছর আগে আমরা যখন এসেছিলাম, যেই নদীর যেই দিকগুলো দিয়ে আমরা গিয়েছিলাম, শুনলাম সেই দিকগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো এখন যেটা যেতে অলমোস্ট 40-45 মিনিট লাগতো, সেটা এখন 2 থেকে 2.5 ঘন্টা নৌকো চালিয়ে যেতে হচ্ছে। সো উইচ ইজ কাইন্ড অফ এ ভেরি কনসার্ন ফর দিস পিপল। মনে হয় ড্রেজিং করলে হয়তো এটার আরও সুবিধা হতো, সুরাহা হবে। জানি না সেটা কবে হবে বা হওয়ার কিছু প্ল্যান রয়েছে কিনা, বাট টিল দ্যাট টাইম মাঝিদের যারা আমাদেরকে ছবি তুলতে নিয়ে যায়, তাদের পক্ষে ব্যাপারটা খুবই ক্লান্তিকর হয়ে ওঠে। 2-2.5 ঘন্টা টানা আপ স্ট্রিম নৌকোটাকে টেনে নিয়ে যাওয়া। প্রজ্জ্বল কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করছিল সব ব্যারেজের মাছ কিনা। ব্যারেজের চিংড়ি মাছ পাওয়া যায় না, স্পেশাল কাঁকড়া, স্পেশাল চিংড়ি। চিংড়িগুলো দিয়ে আবার এখানে একটা চিংড়ির পেঁয়াজি তৈরি হয়। ধনে পাতার পকোড়া, ডিম, ভেজিটেবল পকোড়া, সব ডিমের পকোড়া, বরলি মাছ ভাজা। এটাই উত্তরবঙ্গেই পাওয়া যায়। এটাকে বলছি এটা বরলি মাছ, জানি না এটা সত্যি বরলি মাছ কিনা, তবে যাকে জিজ্ঞাসা করা হচ্ছে সেই বলছে এটা বরলি মাছ। খাবোই না, ভাত পেলে ভাতই খাবো, ভাত আর মাছ।
মনের মধ্যে অনেকক্ষণ ধরে ছোপ ছোপ করছে কখন বরলি মাছ খাওয়া হবে, তো ওকে বলা হয়েছে যে আগামীকাল দেওয়া হবে, আজকে তুমি একটু শান্ত হয়ে বসো, আজকে এমনি নর্মাল মাছ ভাত খাও, কালকে তোমাকে বরলি মাছ দেওয়া হবে। হালকা তো না সম্পূর্ণ হালকা তো দেশ নাকি আমরা এখানে মার্গেনজার দেখতে পেয়েছি, দুটো মার্গেনজার আছে, এবার দেখবো কি করে ছবি তোলা যায় সেটা। এখনো চোখে পড়েনি, যদি অনেক দূরে রয়েছে, বাইনোকুলার লাগিয়ে দেখা গেল যে মার্গেনজার আছে। তিস্তার চরে নামলাম আমরা এখন, আমরা বলতে আমি, প্রজ্জ্বল আর শুভ্রাংশু। আমি, প্রজ্জ্বল আর শুভ্রাংশু তিস্তার চরে এখন নামলাম। ধুধু তিস্তার চর চারিদিকে, মাঝিরা প্রায় 4 কিলোমিটার আমাদের চালিয়ে নিয়ে এসছে, একটু টায়ার্ড হয়ে পড়েছে, ওদেরকে রেস্ট দেওয়ার জন্য ওরা একটু রেস্ট নিচ্ছে। আমরা তিস্তার চরে দাঁড়িয়ে একটু দেখছি দিগন্ত বিস্তৃত তিস্তার চর, দেখাচ্ছি আমি একটু পরেও। এত সুন্দর লাগছিল নৌকায় আস্তে আস্তে, আমি তো বেশ কয়েকবার ঘুমিয়েই পড়লাম। সুন্দর হাওয়া দিচ্ছে, মৃদুমন্দ বাতাস, হালকা ঠান্ডা, হালকা হালকা দুলুনি, তার সঙ্গে খুব সুন্দর একটা রোদ। তিস্তার চর ধু ধু করছে চারিদিকে, তার মধ্যে আমরা পাখির সন্ধানে ঘুরে বেড়াচ্ছি কিছু। মার্গেনজারের ফিমেলটাকে তো দেখেছি, মেলটাকে স্পট করা যায়নি, এবং মেলটাকে নাকি লাস্ট 6 সপ্তাহের মধ্যে কোথাও দেখাও যায়নি, যদিও আমাদের মাঝি বলেছে সে 6 সপ্তাহ আগে একবার দেখেছে দুটো মেল। তো সেই বেসিসে আমরা একটু দেখছি। আমরা তিস্তার আপস্ট্রিমে এসছি, আপস্ট্রিমে প্রায় 4 কিলোমিটার নৌকো বেয়ে এসছি, এসে তারপরে এই চরটাতে দাঁড়িয়েছি। চরের মধ্যে আমরা দেখলাম অনেকগুলো র্যাপ্টার মানে হচ্ছে এখানে ব্ল্যাক কাইট বসেছিল, 3টে মতন ব্ল্যাক কাইটকে বসে থাকতে দেখলাম। তারপরে আমরা আরও 3-4টে ব্ল্যাক কাইট দেখলাম আকাশে উড়ে বেড়াচ্ছিল। তো মোটামুটি বেশ র্যাপ্টার বা কাইটদের এখানে প্রচুর আনাগোনা রয়েছে, ভালো লাগলো। এদিকে তিস্তা নদী বয়ে যাচ্ছে, আমরা ওই দিক থেকে এসেছি, ওদিক থেকে এসে আমরা আস্তে আস্তে করে এই দিক দিয়ে গিয়ে আরও কিছুটা এইদিকে যাওয়ার ইচ্ছে আছে। এই চরটা রাত্রিবেলায় জল উঠে যায়, তার কারণ হচ্ছে সেবক ব্রিজের কাছে যে ড্যাম আছে, সেই ড্যাম থেকে জল ছাড়া হয়, সেই জলের জন্য এই জায়গাগুলো আস্তে আস্তে জলে ভরে যায়। বেশ ইন্টারেস্টিং। এখন নৌকোতে উঠছে, বেশ ঠান্ডা জল। দুপুরবেলা 3:30 PM হয়ে গেছে এখন। আজকের ওয়েদারটা কালকের তুলনায় একটু খারাপ ইন দ্য সেন্স ইটস কাইন্ড অফ এ ফগি। তার ফলে দুপুর 3:30, কিন্তু তাও এখনো আলো খুব খারাপ, আর এই আলোতে খুব একটা ভালো ফটোগ্রাফিও হয় না। তো আমরা আজকে দিনের বেলায় মার্গেনজারের খোঁজে অনেকটা টাইম স্পেন্ড করেছি, করে এখন আবার আমরা ডাউন স্ট্রিমে ব্যারেজের কাছে যে ডোবাটা রয়েছে সেখানে আমরা চলে এসেছি। চারিদিকে অনেক পাখি দেখা যাচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি ছবি তোলার মতন কন্ডিশন নেই বা লাইট। পাখিদের ডাকগুলো শুনতেও খুব ভালো লাগে। আমাদের পাশের বোটে প্রজ্জ্বল আর শুভ্রাংশু, বাকি আমাদের যে দুটো বোট রয়েছে ওরা একটু ডিসপার্স হয়ে গেছে, ওদের খুঁজে বার করতে হবে কোথায় গেছে, কারণ ওরা আমাদের সঙ্গে আপস্ট্রিমে যায়নি।
সানসেট হওয়ার টাইম হয়নি এখনো, কিন্তু তাও লাইটের কন্ডিশন ফেভারেবল নয়। সামনে অনেক পাখি বসে আছে, কিছু পাখি উড়ছে, কিছু পাখি এসে বসছে আবার। আমাদের আজকের দিনটা মোটামুটি অলমোস্ট এন্ড হয়েই এসেছে। হয়তো আর আমরা ম্যাক্সিমাম 15 to 20 মিনিটস আজকে এখানে স্পেন্ড করতে পারবো, তারপরে লাইটের যা কন্ডিশন হবে আমাদের ওয়াইন্ড আপ করে আস্তে আস্তে ফিরে যাবে। আজকের সকালটাও এখনও হালকা ক্লাউডি, হালকা ফগি রয়েছে। এটা আমরা বরলি রিসর্টের ভিতরে রয়েছি, খুব ভালো। যারা আসতে চায় এখানে তাদের জন্য বরলি রিসর্টের ডিটেলস দেওয়া থাকবে, ইউ ক্যান চেক। উইকেন্ড ট্যুরের জন্য খুব ভালো। বেশ অনেকটা জায়গা জুড়ে প্রপার্টি উইথ সারাউন্ডিং গার্ডেন্স, পুকুর রয়েছে। বেস্ট পার্ট, এর একটা ডগ হাউস রয়েছে, সেখানে 4খানা হাস্কি, একটা ডোবারম্যান এবং আরও 2টো ব্রিড রয়েছে। এইটা হচ্ছে অ্যাকোমোডেশনটা, ইউ ক্যান সি 2-storied বিল্ডিং, 4টে প্লাস 4টে 8খানা রুম রয়েছে উইথ এসি। রুম সার্ভিসও খুব ভালো, রুমস আর অলসো ভেরি ক্লিন, হাইজিনিক রুম, বাথরুম পরিষ্কার, গিজার রয়েছে। রুমগুলো যথেষ্ট বড় এবং স্পেশিয়াস। এটা একটা সারাউন্ডিং গার্ডেন। একটা পুকুর রয়েছে এই বাগানের মধ্যে, আর রিসর্টের মধ্যেও অনেক প্রচুর অলমোস্ট ডোমেস্টিকেট পাখি রয়েছে। ডোমেস্টিক পাখিগুলোর সকালবেলাতে উঠে পড়েছে একদম, কিচিরমিচির শুনেও খুব ভালো লাগছে। গুড মর্নিং। গজলডোবায় আমাদের থার্ড ডে, তৃতীয় দিন আজকে। ওয়েদারটা বেশ কিছুটা খারাপ এখন সকালবেলাতে, কুয়াশা রয়েছে, সূর্যটা উঠে গেছে। সূর্য উঠেছে এখন 8টা বাজে, অনেকক্ষণ আগে সূর্য উঠে যেত, কোনো সূর্যের আলো সেরকম নেই। ঠান্ডাও রয়েছে, বেশ কুয়াশা ভাব হয়ে রয়েছে চারিদিকে। তো আমরা আজকে ঠিক করেছি কমন শেলডাক খোঁজ করতে যাব। আর ওয়েদারটা যেহেতু এরকম রয়েছে, তো আমরা খুব একটা বেশি আপস্ট্রিমে যাব না। আমরা আজকে সারাদিন রিভার সাইডে থাকবো, নিচের দিকে থাকবো ব্যারেজের কাছে। এখানে যা ছবি পাওয়া যায় সেরকম ছবি তুলব। বেশ একটা কুয়াশা ঝাপঝা হয়ে রয়েছে এখনো, রোদের তেজ নেই কোনো, ঠান্ডাও রয়েছে বেশ ভালোই। আমার নৌকায় আজকে রয়েছে আমার সঙ্গে প্রজ্জ্বল, আর আমাদের পাশের নৌকা রয়েছে শুভ্রাংশু, আর শুভ্রাংশুর সঙ্গে রয়েছে শান্তনু। মেইন নদীতে যাচ্ছি কানেক্টিং ক্যানাল দিয়ে। এখানে ক্যানালের সাইডে রিভার ল্যাপউইং বসে আছে, বেশ অনেকগুলো বসে আছে। ঠান্ডায় ওরা একটু কাবু হয়ে রয়েছে, চুপচাপ বসে রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। একই বোটে উঠেছি, আর আমাদের
বোটম্যান হচ্ছে রঞ্জিত দা, মাঝি কাম গাইড প্লাস এক্সপিরিয়েন্স গাইড অ্যান্ড বোটম্যান। বেশ ঠান্ডা সকাল, তার সঙ্গে পুরো কুয়াশা মাখা চারিদিক। রোদ উঠেছে অনেকক্ষণ, সূর্য উঠে গেছে কিন্তু রোদ ওঠেনি, সেই জন্য চারিদিকটা একটু আবছা আবছা কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। তার ফলে যেটা হচ্ছে আমরা জানি না কীরকম আজকে আমার পাখির ছবি তুলতে পারবো বা কীরকম ফটোগ্রাফি করতে পারবো। সারাটা দিন রয়েছে আমাদের সঙ্গে, দেখা যাচ্ছে কী হয়। চারিদিকে দেখা যাচ্ছে কুয়াশাতে একদম ভর্তি, অলমোস্ট কিছুই প্রায় দেখা যাচ্ছে না। দূরে দূরে যে ব্যারেজটা রয়েছে সেটাও এখন খালি চোখে খুব আবছা দেখা যাচ্ছে। এখানে তো মোবাইলে তাও দেখাই যাচ্ছে না। সূর্য উঠে গেছে অনেকটা, তাও সূর্যের কোনো তেজ নেই, আর কুয়াশাতে একদম পুরো নদীর চারিদিক পুরো চরাচর বিস্তৃত হয়ে রয়েছে কুয়াশা। পাখির আওয়াজ অনেক পাওয়া যাচ্ছে, কিন্তু যা কুয়াশা আর যা আলো তাতে কিছুই দেখা যাচ্ছে না। বিকেল হয়ে গেছে এখন অনেকটা, বেশ লাঞ্চের পরে এবার আমরা একটু ঘুরছি। পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট। এর মধ্যে বেশ অনেক হাতি আছে, হাতির ফ্যামিলি, হাতির বাচ্চা কাচ্চা, এবং এই হাতিগুলো পার করে করে একদম মেইন লোকালয়ের দিকে চলে যায়। পাশে দেখা যাচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট, সুন্দর একটা জলের মধ্যে রিফ্লেকশন পড়ছে, জলটা অত্যন্ত ক্লিয়ার, তো মনে হচ্ছে আয়নার মতন। তলায় গাছ পালা মাটি সব দেখা যাচ্ছে একদম জলের তলায়, আলো একদম। ফাইনালি আমাদের গাজলডোবা ট্রিপ শেষ হলো। বোট থেকে নেমে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, গাজলডোবা থেকে বেরিয়ে সোজা যাব এখন গিয়ে হোটেলে উঠবো। হোটেল থেকে আমার লাগেজ নিয়ে সোজা স্টেশন গাজলডোবা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি আমরা। সানডে বলে প্রচণ্ড ভিড় এখানে, ট্যুরিস্ট লোকাল লোকেরা সব প্রচণ্ড ভিড়, গাড়ি এসছে, গাড়িগুলো সব এখন ফিরছে, পুরো ব্রিজের উপর ট্রাফিক জ্যাম হয়ে গেছে। ওকে, গাজলডোবাতে আবার আসবো।